হ্যালো গাইজ, ওয়েলকাম টু মাই ইউটিউব চ্যানেল মিঠু প্যারট ব্লগস। আপনারা সবাই কেমন আছেন আমাকে কমেন্টে জানাবেন। আর আজকের ভিডিও হতে চলছে আপনাদের জন্য রিংনেক প্যারট অ্যাডাল্ট অ্যান্ড বেবি আলেকজান্ডারের মধ্যে ডিফারেন্ট। ঠিক আছে, সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। হ্যালো গাইজ, এই দেখুন আপনারা দেখতেই পাচ্ছেন যে ওর শরীরে একটা দেখুন লাল রঙের দাগ আছে, আর ওদের এই ঠোঁটটা খুবই বড় হতে থাকে। দেখুন ওদের বড় ঠোঁট, আর এই দেখুন ওদের কালারটাও আলাদা, অল্প ডিপ গ্রিনের মধ্যে পড়বে। ঠিক আছে, এটাতে লাইটটার জন্য অল্প বেশি ভালো কালারটা দেখাতে যাচ্ছে। ঠিক আছে, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখুন এবং আমি বড় রিংনেক মানে অ্যাডাল্ট রিংনেককে দেখাতে যাচ্ছি। এই দেখুন গাইজ, আমাদের অ্যাডাল্ট রিংনেকের গলায় রিং চলে এসছে, তাই এদের নাম রিংনেক। অনেকে এদিকে সবুজ টেওয়া বলে ডাকে। থ্যাঙ্কস ফর ওয়াচিং মাই ভিডিও। এদের ঠোঁটের এখানে কালো থাকে। ঠিক আছে।